আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাকিব বিয়াম। তো আজকে আমরা কথা বলবো কাফ নিয়ে। এই টপিকটা থেকে ফাইনাল পরীক্ষার ভাইভাতে স্যাররা বিভিন্নভাবে কোশ্চেন ধরতে পারে, বা যখন একটা বোর্ডে আমরা জানি রেসপিরেটরি সিস্টেম থেকে কোশ্চেন ধরে এক্সরে থাকে, তো ওইখানে স্যার যে টপিক থেকে কোশ্চেন ধরতে চাই এই কাফ থেকে স্যারে ওই টপিকে ঢুকতে পারে। আসলে আমরা দেখি কীভাবে। তো আমরা প্রথমে জেনে নেব হচ্ছে কাফ দুই রকম, একটা হচ্ছে অ্যাকিউট কাফ, একটা হচ্ছে কনিক কাফ। মানে একুট কাফের কজ কী কী আছে? এক নম্বর যদি বলতে সেটা হচ্ছে ভাইরাল, অর্থাৎ ভাইরাল ট্রাকিও বঙ্কিয়াল ইনফেকশন। আমরা জানি ভাইরাল দ্বারা যদি হচ্ছে ট্রাকিও বা বঙ্কাসে ইনফেকশন হয়, ওই ইনফেকশনের ফলে ওখানে কী হবে, ইনফ্লামেটরি প্রোডাক্টগুলো তৈরি হবে এবং ওইগুলো হচ্ছে কাফ হিসাবে বের হবে। তারপর হচ্ছে পোস্ট নেজাল ড্রিপ। পোস্ট নেজাল ড্রিপ হচ্ছে আমাদের নেজোফেরিংস বা নাকের পোস্টেরিয়রলি যদি সিক্রেশনগুলো জমা হয় এবং সেগুলো যদি ফেরিংসে চলে যায় এবং সেগুলো হচ্ছে আমাদের কাফ হিসাবে বের হয়ে আসে। তারপর হচ্ছে ফরেন বডি অ্যাসপিরেশন, মানে কোনো ফরেন বডি হচ্ছে অ্যাসপিরেশন হয়ে গেলো এবং সেগুলো হচ্ছে কাফ হিসেবে বের হয়ে আসলো, বা ইনফেকশন হলো, দেন হচ্ছে কাফ প্রোডাকশন হলো। তারপর হচ্ছে ফেরিনজাইটিস, ফেরিংসে যদি ইনফেকশন হয় দেন আমাদের কাফ হিসেবে সেগুলো হচ্ছে আউট হতে পারে। তাহলে আমরা একুট কাফের কজ কী কী পাইলাম আমরা যদি দেখি, ভাইরাল, পোস্ট নেজাল ড্রিপ, ফরেন বডি অ্যাসপিরেশন, ফেরেঞ্জাইটিস। এবার আসি ক্রনিক কাফ। ক্রনিক কাফের কজ হচ্ছে যে অনেক দিন ধরে হচ্ছে কাফটা থাকবে। তো এটা এক নম্বর কজ যদি আমরা দেখি হচ্ছে পোস্ট নেজাল ড্রিপ। কি এটা পেলাম? পোস্ট নেজাল ড্রিপ, অর্থাৎ অনেক দিন ধরে যদি আমাদের নেরোফিংসের সিক্রেশনগুলো হচ্ছে ফেরিংসে যায় এবং সেখান থেকে কাফের মাধ্যমে ওয়াশ আউট হয়ে বের হয়, তখন সেটা হচ্ছে কী করবে, কনিক কাফ ধরবে অনেক দিন ধরে হলে। তাহলে পোস্ট নেজাল ড্রিপ, একুট কাফ এবং কনিক কাফ দুইটারই কজ। তারপর হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। তারপর হচ্ছে জার্ড। তাহলে জার্ডের পেশেন্টদের বা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল রিফ্লাক্স ডিজিজ যাদের আছে বা জার্ড যাদের আছে তাদের কী থাকতে পারে, কাফ থাকতে পারে এবং সেটা অবশ্যই কী কাফ, ক্রনিক কাফ, কারণ এটা অনেক দিন ধরে থাকবে। তারপর হচ্ছে এস ইনহিবিটর, যেমন ক্যাপটোপিল, রেমিপ্রিল, অর্থাৎ যেগুলো আমরা হচ্ছে রেমোরিল বা রেমেস নামে হচ্ছে আমরা পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকি, হাইপারটেনশনের পেশেন্ট বা এমআইয়ের পেশেন্টদেরকে। তো এই ড্রাগগুলো কী করে, আমাদের ড্রাই কফ করে থাকে। আমরা পরে আসছি যে এস ইনহিবিটর কী করে, ড্রাই কফ করে। তাহলে এটা হচ্ছে ক্রনিক কাফের একটা কজ। তাহলে আমরা ক্রনিক কাফের কজ কী কী পাইলাম? পোস্ট নেজাল ড্রিপ, কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, জার্ড আছে এস ইনহিবিটর যেটা হচ্ছে ড্রাই কফ করে। তাহলে আমাদের কোশ্চেনগুলো এভাবে আসতে পারে। আবার সারা হচ্ছে আমাদের কাফটা রেসপিরেটরি সিস্টেমে কোথা থেকে প্রডিউস হচ্ছে সে অনুযায়ী ধরতে পারে। যেমন আমাদের যে দুটো মনে হচ্ছে ব্রঙ্কাই আর হচ্ছে লাং প্যারেনকেমা। তাছাড়া আমরা ফেরিংস, লেরিংস এবং ট্রাকিয়ারগুলো আমাদের মনে রাখতে পারলে ভালো। যদি আমরা দেখি, ফেরিংস হচ্ছে কি, পোস্ট নেজাল ড্রিপ। আমরা পরে আসছি যে পোস্ট নেজাল ড্রিপের কারণে কী হতে পারে, কাফ হতে পারে। তারপর হচ্ছে লেরিংস। লেরিংসে হচ্ছে লেরেঞ্জাইটিস, অর্থাৎ ইনফেকশন হওয়ার ফলে লেরিংসে যদি ইনফেকশন হয় সেই ইনফেকশন থেকে কী হবে, ইনফ্লামেটরি এক্সুডেট তৈরি হবে এবং সেগুলো হচ্ছে কাফ হিসেবে বেরিয়ে আসবে। তারপর হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়াতে আমরা কী পাই, ট্রাকিয়েটিস, অর্থাৎ এখানে ইনফেকশন হলে আমরা জানি যে ইনফ্লামেটরি এক্সুডেট তৈরি হবে এবং সেগুলো হচ্ছে কাফ হিসেবে বের হয়ে আসবে। তারপর আসি ব্রঙ্কাই। ব্রঙ্কাই কী কী হতে পারে, ব্রঙ্কাইটিস বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি। দেখো ব্রঙ্কাইটিস এবং সিওপিডির কাফটা হচ্ছে ড্রাইও হতে পারে, আবার প্রোডাক্টিভ হতে পারে। ড্রাই মানে কাশির সাথে কোনো কফ থাকবে না, আর প্রোডাক্টিভ মানে সে শুধুমাত্র সেখানে খেতে হবে কাশির সাথে কফও থাকবে। এবং মনে রাখবে এটা হচ্ছে মর্নিংয়ে হচ্ছে এটা বাড়ে। আমি এইভাবে মনে রাখতাম, শীতের সকাল, সি মানে সকাল, অর্থাৎ সিওপিডি সকালে বাড়ে। কীভাবে মনে রাখবো, সি সকাল, সিওপিডি সকালে, অর্থাৎ সিওপিডি বা সিওপিডিতে কাশিটা কখন বাড়ে, আর্লি মর্নিংয়ে বা মর্নিংয়ে। তারপর অ্যাজমা। অ্যাজমাতে কী হয়, কাশিটা ড্রাই থাকে, মানে শুষ্ক কাশি থেকে কোনো কফ ইউজুয়ালি থাকে না, এবং এটা কখনো বা খারাপ হয় রাতেবেলা। অ্যাজমা কখন, রাতেবেলা। যেহেতু সিপিডি সকালে, তাহলে অ্যাজমা কোথায়, রাতেবেলা। এভাবে আমরা মনে রাখতে পারি। তারপর হচ্ছে ইউসিনোফিলিক ব্রঙ্কাইটিস। ইউসিনোফিলিক ব্রঙ্কাইটিসটা আমরা জানি অ্যাজমার মতন ফিচার, বাট অ্যাজমাতে যে হাইপার অ্যাক্টিভিটি থাকে, এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস থাকে বা অ্যাক্টিভিটি থাকে,
এটা ইউজুয়ালি ব্রঙ্কাইটিসে থাকবে না, তাহলে ড্রাই কফ থাকবে। তো বলছে লাং ক্যান্সার, লাং ক্যান্সারে কী হয়, পারসিস্টেন্ট কফ থাকে, এবং আমরা জানি ক্যান্সার পেশেন্টে কী হয়, হেমোপ্লাইসিস থাকে। তাহলে আমরা এখানে কাফটা কী পাবো, হেমোপ্লাইসিস, অর্থাৎ কাফের সাথে ব্লাড থাকবে, ব্লাড মিক্স। তারপর লাং প্যারেনকাইমা থেকে কী ডিজিজ হয়, লাং প্যারেন থেকে হচ্ছে টিবি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, পালমোনারি এডিমা, ইন্টেস্টিনাল ফাইব্রোসিস। তো টিবিতে আমরা কী কাফ পাবো, প্রোডাক্টিভ কাফ, সাথে হেমোপ্লাইসিস পাইতে পারি, ব্লাডও পাইতে পারি। নিউমোনিয়াতে আমরা কী পাবো, নিউমোনিয়াতে প্রথম হচ্ছে ড্রাই থাকে, তারপর সেটা হচ্ছে কী হয়ে যায়, প্রোডাক্টিভ হয়ে যায়। কেন প্রথমে ড্রাই থাকে এবং পরবর্তীতে প্রোডাক্টিভ হয়, আমার নিউমোনিয়ার লেকচারটা দেখলেই বুঝতে পারবেন। তো যারা হচ্ছে আমার রেসপিরেটরি সিস্টেম কোর্সে এনরোল করতে চান, অবশ্যই করে নিতে পারেন। তারপর হচ্ছে ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস আমরা কী ধরনের কাফ পাই, প্রোডাক্টিভ কাফ পাই। তো পালমোনারি এডিমা, পালমোনারিতে আমরা কী পাই, প্রোডাক্টিভ পাই, এবং সেটা হচ্ছে পিঙ্ক কালার থাকতে পারে বা ফ্রথি স্পুটাম থাকতে পারে। ওকে, এবং এটাও নাইটে হচ্ছে হইতে পারে, ওরসেন হইতে পারে। তো ইন্টেস্টিনাল ফাইব্রোসিস আমরা কী পাই, ড্রাই বা ডিস্ট্রেসিং কাফ। জিনিসটা আমার মনে রাখতে হবে, ইন্টেস্টিনাল ফাইব্রোসিস আমরা পাই ড্রাই এবং ডিস্ট্রেসিং কাফ পাই। আর ব্রেথলেসনেস থাকবে প্রোগ্রেসিভ। তারপর হচ্ছে ড্রাগ, আমরা বলছি এসি ইনহিবিটর আমরা কী পাই, ড্রাই কফ পেয়ে থাকি। তারপর কিছু হচ্ছে এক্সপিরেশন, যেমন জার্ড, এগুলো কারণে আমরা কাফ পেতে পারি। তাহলে আমরা একুইট কাফের কজ, ক্রনিক কাফের কজ, এবং আমরা বিভিন্ন ডিজিজ রিলেটেড কাফগুলো সম্পর্কে আমরা জানলাম। তাহলে আমরা কিন্তু দেখলাম যে লাং প্যারেনকাইমার ড্রাগগুলো ইউজুয়ালি কি প্রোডাক্টিভ, আর ব্রঙ্কাইগুলো ইউজুয়ালি কি ড্রাইও থাকবে, প্রোডাক্টিভও থাকবে। ওকে, তাহলে এই ছিল আমাদের কাফ নিয়ে আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপর শেষে আমরা আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে হেমোপ্টাইসিস। হেমোপ্টাইসিস মানে কি, ভমিটিংয়ের সাথে দিয়ে ব্লাড যায়, এটাকে বলি হেমোপ্টাইসিস। হেমোপ্টাইসিসের কজগুলো আমাদের সবাইকে মনে রাখতে হবে, কারণ বাইবাতে সারা হচ্ছে এটা খুব ইনভেরিয়ে ধরতে পারে। যে এক নম্বর হচ্ছে ক্যান্সার, ব্রঙ্কেকটিসিস, অ্যাকিউট ব্রঙ্কাইটিস। তারপর হচ্ছে টিউবারকুলোসিস, পালমোনারি ইনফাকশন, অ্যাকুট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। তাহলে এই কজগুলো হচ্ছে হেমোপ্টাইসিসের কজ। তাহলে আমরা আবার যদি মনে রাখি কি, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এগুলো অবশ্যই জানতে হবে, না জেনে উপায় নেই। ক্যান্সার, ব্রঙ্কেকটিসিস, অ্যাকুট ব্রঙ্কাইটিস, টিউবারকুলোসিস, পালমোনারি ইনফেকশন, অ্যাকুট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। এছাড়া বাকিগুলো মনে রাখতে পারলে ভালো, না মনে রাখতে অ্যাটলিস্ট এই জিনিসগুলো কজগুলো আমাদের মনে রাখতেই হবে। তাহলে এই ছিল আমার কাফ এবং হেমোপ্টাইসিস নিয়ে আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।